আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজকে আমাদের খামার বিডি টিম চলে এসেছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলাতে। আজকে আমরা এসেছি জাকির ডেইরি ফার্মে। যে ডেইরি ফার্ম থেকে মূলত উন্নত জাতের বকনা বাছুর বিক্রি করা হয়ে থাকে এবং এই ফার্ম থেকে পাইকারি আপনার রেটে বকনা বাছুর বিক্রি করা হয়ে থাকে। তো এই ফার্মে সবসময় আপনার 40-50টি বকনা থাকে। এই বকনা যে ফার্মটির অবস্থান একদম অরণখোলা হাটের পাশেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে অসংখ্য বকনা রয়েছে এবং এখানে ছোট, মাঝারি এবং গাব সব সাইজেরই বকনা রয়েছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী বকনা এই ফার্মে পাবেন। তো আমি আজকে আপনাদেরকে এই ফার্ম থেকে দেখাবো, এই বকনাগুলোর জাত সম্পর্কে জানাবো, তাদের পার্সেন্টেজ, তাদের মায়ের দুধের রেকর্ড এবং তাদের দাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করবো। আপনারা যারা বকনা বাছুর সংগ্রহ করতে চান, আপনারা চাইলে এই ফার্ম থেকে বকনা বাছুর সংগ্রহ করতে পারেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ সময় জন্য আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ খুব ভালো রাখেছে। আচ্ছা, তো জাকির ভাই, আমরা তো অসংখ্য বকনা দেখতে পাচ্ছি। আমরা জানি যে আপনি বকনা বাছুর বিক্রি করেন। তো এবার আপনি নতুন কতগুলো বকনা সংগ্রহ করছেন বিক্রির জন্য? এখন ধরেন 50টার মতন আছে। 50টার মতো? জি। কি জাতের বকনা আছে আপনার ফার্মে এখন? এখন ফ্রিজিয়াম আছে, রানী শঙ্কর আছে, জার্সি আছে, মুন্ডি বাচ্চা আছে। আচ্ছা, তো এই বকনাগুলো আপনি কিভাবে বিক্রি করতেছেন? এগুলো ধরেন যারা যদি 10টা 15টা নেয় পাইকারি রেটে বিক্রি করি। 10-15টা নিলে পাইকারি রেটে? জি। আর এমনি খুচরা 2-4টা একটা নিলে? 2-4টে নিলে 1000-2000 লাভ হয়, ওই লাভে বিক্রি করে দিই ভাই। আচ্ছা, তার মানে সীমিত লাভে আপনি বিক্রি করতেন? জি ভাই। তো চলেন আপনার বকনাটার দামগুলো একটু সম্পর্কে আমরা জানি। স্যার দেখেন, এটা কি জাতের বকনা ভাই? এটা ফ্রিজিয়াম। ফ্রিজিয়ান? জি। এই বকনাটা কয় মাস বয়স? 14 মাস বয়স। 14 মাস। বকনাটা কত পার্সেন্ট আছে? 75% আছে ভাই। 75%? জি। এর মায়ের দুধের রেকর্ড কি আপনার জানা আছে? জি। কিরকম মানে দুধ? আমার দুধের রেকর্ড 17-18 বলেছে। 17-18? জি। তো এই যে জাতমান আসলে, হ্যাঁ, বাইরের যে পার্সেন্টেজ, কিরকম দুধ আসলে আশা করা যায় প্রথমে এর থেকে? ধরেন 14-15 দুধ আসবে। 14-15? জি। আচ্ছা, তো এই বকনাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? 65,000 চাইছি ভাই। 65,000? জি। এটা কি আলোচনা সাপেক্ষে কিছু কম হতে পারে? জি ভাই, কমবে। কিরকম কম হতে পারে? 2-4-5 হাজার এদিক সেদিক হইল। মানে সাইড হলেও এই বকনাটা নেওয়া যাবে? জি। আচ্ছা, চলেন আমরা আরো কিছু বকনা দিকে। এটা কি জাতের বকনা? এটা মুন্ডি বাচ্চা। মুন্ডি বাচ্চা? জি। কি জাতের মুন্ডি বাচ্চা? এটা বলা হয় জার্সি। জার্সি মুন্ডি? জি। তো এই মুন্ডি বাচ্চাটা বয়স কয় মাস? 14 মাস ভাই। 14 মাস? জি। আচ্ছা, তো এর কি মায়ের দুধের রেকর্ড আপনার জানা আছে? মা তো দুধের কাজ বলছে যে 25-30 হয়, কিন্তু 25-30 হবে না, অনুমানিক এটা ধরেন বাচ্চাটা চাল্লা দিলে 20 লিটার দুধ হবে প্রথমে নেই? জি। আচ্ছা, তো এই মুন্ডি বকনাটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? দাম চাই 85,000। 85,000? জি। আচ্ছা, এই অনেক দাম লাগতেছে না মুন্ডি বকনা 85,000? এটা মুন্ডি একটা করে গাব হলে 4 লক্ষ টাকা বিক্রি হয়, যেটা 9 মাসের সময় রেডি হবে নিম্ন 3 লাখ। মুন্ডি গাবি? হ্যাঁ, এর একটা মুন্ডি 3 লাখ 3.5 লাখ থেকে 4 লাখ টাকা বিক্রি হয়। তার মানে গাবির মধ্যে সবচেয়ে দামি গাবি হচ্ছে মুন্ডিগুলো? জি। যার জন্য বকনাগুলো দাম বেশি? জি। আচ্ছা, এটা তো 85 চাচ্ছেন, কত হলে বিক্রি করা যাবে? 2-5 হাজার এদিক সেদিক হলে ভাই। 80,000 হলে আমার দর্শকরা নিতে পারবে? জি। আচ্ছা, তো চলেন আমরা আরো কিছু দেখি। হ্যাঁ, এটা কি জাতের বকনা ভাই? এটা মুন্ডি বাচ্চা, ফ্রিজিয়াম মুন্ডি। ফ্রিজিয়ান মুন্ডি? জি। আচ্ছা, এই বকনাটা কয় মাস বয়স? এটা 15 মাস বয়স। 15 মাস? জি। আচ্ছা, এটা ঘিটা আসছে নাকি? একবার ডাকে আসলে দেওয়া হয় না ভাই। আচ্ছা, এই বকনাটা কয় পার্সেন্ট আছে, কত পার্সেন্ট আছে? ধরেন 90% না 80% ধরে নেন, আপনারা একটু কমই ধরেন। 80%? জি। আচ্ছা, তো এর মায়ের দুধের কথা জানা আছে আপনার? দুধ তো 25-26 লিটার বলছে। এখন আমি আশা করি প্রথম বাচ্চাটা চাল্লা যদি দেয় শৈশলের মাঝে তো 20 লিটার দুধ হইতে পারে। আচ্ছা, এই বকনাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? সেটার দাম আছে 90,000। 90,000? জি। আচ্ছা, ঠিক আছে, চলেন আমরা আরো কিছু দেখি। আচ্ছা, এটা কি জাতের বকনা ভাই? এটা ফ্রিজিয়াম বাচ্চা। এটা ফিজিয়ান? জি। কয় মাস বয়স? বয়স 13 থেকে 14 হইতে পারে ভাই। 13 থেকে 14? জি। কত পার্সেন্ট আছে জানা আছে? হ্যাঁ আছে, 80% আছে ভাই। 80%? জি। আচ্ছা, তো এই বকনাটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এটার দাম আছে 70,000। 70,000? জি। এটা কত হলে বিক্রি করা যাবে? ধরেন 2-4-5 হাজার কম বেশি। 2-4-5 হাজার কম বেশি? জি। আচ্ছা, এদিকে যে চারটা দেখতেছি এগুলো আসলে আপনার কি জাতের বকনা? কিরা রানী শঙ্কর। প্রথমটা রানী শঙ্কর? জি। পরেরটা? ফ্রিজিয়াম। পরেরটা? পরটা রানী শঙ্কর। পরেরটা? পরটা ফ্রিজিয়াম। আচ্ছা, তো এগুলো বয়স আছে কিরকম? 14 মাসটার বয়স হবে ভাই। এগুলো 13-14 মাসের বকনা? হ্যাঁ ভাই, 13-14 মাসের বকনা। আচ্ছা, তো এই বকনাগুলো যদি আমার দর্শকরা নিতে চায়, এগুলোর দাম কিরকম হতে ভাই? পারে? চাওয়া দাম 65 করে, বুঝেছেন, কিন্তু সরজমিনের 5-10 হাজার এমনি কম বেশি হবে। মানে এগুলো যদি কেউ নিতে চায় আমরা যত 60,000 টাকা করে দাম পড়বে? জি ভাই। আচ্ছা, চলেন আমরা আরো কিছু বকনা দেখি। সুন্দর, খুব সুন্দর একটি বড় একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা ভাই? এটা রানী শঙ্কর বলে। রানী শঙ্কর? জি। আচ্ছা, এই বকনাটা বয়স কয় মাস? 16-17 মাস হবে। 16-17 মাস? জি। আচ্ছা, এটা কি বৃষ্টি দেওয়া আছে? বীজ দেওয়া হলে 1 মাস হলো ভাই। 1 মাস হলো? 1 মাস হয়েছে? জি। আচ্ছা, তো এই বকনাটা থেকে কেমন দুধ আশা করা যায়, যে জাতমান?
জাতমান ধরেন ওর মার তো 20-22 লিটার লেগে ধরেন 16-17 এর দুধ দাদু হবে। 16-17? জি ভাই। আচ্ছা, এই বকনা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? 95 চাইছি ভাই। 95? জি। কিরকম হলে বিক্রি করা যাবে? ধরেন 80-85 হলে বিক্রি করবো। 80-85? জি। আচ্ছা, চলেন আরো দেখি। এটা কি জাতের বকনা? কেটা বলে রানী শঙ্কর, এটাও রানী শঙ্কর। এই বকনার বয়স কয় মাস? বয়স ধরেন 16-17 মাস হয়েছে। 16-17 মাস? জি। আচ্ছা, তো এটা কি বীজ দেওয়া আছে? বীজ দাস আজকে 1.5 মাস হলো। 1.5 মাস? জি। আচ্ছা, এটা পার্সেন্ট আছে কত? 90% আছে ভাই। 90%? জি। মায়ের দুধের রেকর্ড জানা আছে? দুধের রেকার জানা আছে ভাই। কিরকম দুধ দিতের মা? গিরাজ তো বলিছে, গিরাজের বাড়িতে কিন্তু ওরা বলছে 25-26 দুধ হয়। 25-26 না, ধরেন 17-18 দুধ হইতে পারে। 17-18? জি। আচ্ছা, এই বকনার দাম চাচ্ছেন কত বিক্রি? দাম চাইছে 95। 95? কিরকম দাম হলে আমার দর্শকরা নিতে পারবে? 80-85 হলে বিক্রি করবো ভাই। 80-85? জি। আচ্ছা, এটা কি জাতের বকনা? ফ্রিজিয়াম ভাই। এটা ফিজিয়ান? জি ভাই। আচ্ছা, এটা কয় মাস বয়স? এটা 15 মাস বয়স। 15 মাস? জি। আচ্ছা, তো এটার পার্সেন্ট আছে কত বকনাটা? 75% আছে। 75%? জি ভাই। তো এটা আপনার কতদিন আগে সংগ্রহ করা? এটা ধরেন তাও আমার মাস 2 হয়েছে আমি পুষতেছি। মাস 2? জি। আচ্ছা, তো এই বকনার বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? দাম 70,000। 70,000? জি। এটা কত হলে বিক্রি করা যাবে? ধরেন 60-62 হলে বিক্রি করবো। 60-62? জি। আচ্ছা, তো আমরা মাশাআল্লাহ খুব বড় একটি বকনা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বকনা? এটাকে বলা হয় হলস্টাইন ফ্রিজিয়াম ভাই। হলস্টাইন ফিজিয়ান? জি ভাই। এই বকনা কয় মাস বয়স? এটা ধরেন 18 মাস বয়স। 18 মাস? জি। কেমন পার্সেন্ট আছে বকনাটা? 90% আছে ভাই। 90%? জি ভাই। আচ্ছা, এটা কি বীজ দেওয়া আছে? জি ভাই, বীজ দেওয়া আছে। আচ্ছা, কয় মাস হয়েছে বীজ হয়েছে? 1 মাস 26 দিন। 1 মাস 26 দিন? আপনার কাছে কার্ড আছে? কার্ড আছে ভাই। আচ্ছা, তো এটা আপনি বিক্রির জন্য দাম চাচ্ছেন কত বকনাটা? এটার দাম চাইছি 1,05,000। 1,05,000? এটা তো চাওয়া দাম। বিক্রি করা যাবে কিরকম হলে? 90-95 এরকম হলে বিক্রি করবো। 95 বলে এটা বিক্রি করা যাবে? জি ভাই। আচ্ছা, চলেন আমরা আরো কিছু দেখি। তো এটা কি জাতের বকনা ভাই? ভাই এটা রানী শঙ্কর। এটা রানী শঙ্কর? জি। আচ্ছা, এটা কয় মাস বয়স? ওনার ধরেন 15 মাস বয়স। 15 মাস? জি। আচ্ছা, এটা কি হিটে আসছিল? একবারই হিটে আসলে দেওয়া হয় না। আচ্ছা, এটা কেমন পার্সেন্ট আছে? ধরেন 80% আছে। 80%? জি। আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড জানা আছে? মার তো গিরাস্তের বাড়ি আমাদের গ্রামের কেনা বলছে যে 25-26 লিটার, হয়তো আমি 25-26 না 16-17 লিটার দুধ হবে এরকম। আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? 75,000 চাইছে ভাই। 75,000? জি। আচ্ছা, কিরকম দাম হলে এটা বিক্রি করা যাবে? ওই যে ধরেন 60-65 এরকম ধরেন পাইকারি রেটে গরু বেশি 2-1 লাভ হইলে বিক্রি করে দেবো, বুঝেছেন? আচ্ছা আচ্ছা। এই 10টা 5টা কেউ নিলে কম রেডি আমি দিয়ে দেবো। আচ্ছা, ঠিক আছে। এই এটা কি জাতের বকনা? ওরা হলস্টাইন ফ্রিজিয়াম কেউ বলে, রানী শঙ্করের মিশে আছে ওটার ভিতরে, বুঝেছেন? আচ্ছা, এটা কয় মাস বয়স বকনাটা? ওটার ধরেন 16-17 মাস বয়স। 16-17 মাস? জি। কেমন পার্সেন্ট আছে বকনাটা? ওটা ধরেন 80% ধরে নেন, 80% আছে। 80%? হ্যাঁ। এটা কি বীজ টিজ দেওয়া আছে? বীজ দেওয়া হয়েছে 1 মাস হলো। বীজ দেওয়া আছে 1 মাস হলো না? জি। আচ্ছা, মায়ের দুধের রেকর্ড জানা আছে আপনার? মার দুধের রেকার তো ভাই গৃহস্থ বহু কিছু বলে, অত দুধ হয় না। 17-18 লিটার দুধ হবে যদি আল্লাহ আশা করা যায়। এই আচ্ছা, তো এটা কত দাম চাচ্ছেন বিক্রি? 85,000 দাম চাইছি। 85,000? জি। তো জাকির ভাই, এদিকে তো অনেক বড় বড় বকনা দেখতে পাচ্ছি। এগুলো আসলে কয় মাস প্রেগন্যান্ট? ওইগুলো ধরেন 8 মাস, 5 মাস, 6 মাস, 3 মাস এই ধরেন প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এই ওই সারিতে যেগুলো আছে। হ্যাঁ। তো এই বকনাগুলো আসলে ওইদিকে কি মানে কোন জাতের বকনাগুলো বেশি আছে ওইদিকে? ওখানে ফ্রিজিয়াম আছে, রানী শঙ্কর আছে। ফিজিয়ান আর রানী শঙ্কর? জি ভাই। তো এই যে 5 মাস 7 মাস 8 মাসের গাব বকনাগুলো, এগুলো আসলে কিরকম দাম পড়বে? 5 মাস, 6 মাস, 8 মাসের গুণা ধরেন 1,30,000, 35,000, 1,25,000 বকনাগুলাই? হ্যাঁ, ওগুলো 7 মাস 8 মাসের প্রেগনেন্ট। ধরেন এখন যদি 2 মাসের 2.5 মাসের প্রেগনেন্ট এই বকনাগুলো যদি 80-85 করে আমি বিক্রি করি, ধরেন 70-75 করে, ওই গরুগুলো 8-9 মাসের প্রেগনেন্ট। কোনো লোক তো ধরেন আপনার 80-85-তে দেবে না। ওই গরুগুলো রেডি গরু, ওই গরুগুলো কিছুদিন পরে বাচ্চা দেবে। ওই গরুগুলোর জন্য যে কোনো লোক নিয়ে পোষবে। 2-3 মাসের গাব নিয়ে যদি 8 মাস 9 মাস করে, 1.5 লাখের নিচে কোনো লোক ধরেন দেবে না। তবু আমি মনে করেন পাইকারি রেটে গরু বিক্রি করে 80-85 করে 3 মাস 4 মাসে গুলো 2 মাসে গুলো বিক্রি করতেছি। আর ওইগুলো যদি নেয় 1,30,000, 25,000, 40, 1.5 লাখ আসার ভিতরে গরু, বিভিন্ন কোয়ালিটির জাত আসার ভিতরে গরু। আচ্ছা, ঠিক আছে। তো জাকির ভাই, আপনার এখানে তো ছোট বড় বিভিন্ন বকনা দেখলাম, অসংখ্য বকনা দেখলাম, এগুলো আপনি বিক্রি করেন। তো আপনার কাছ থেকে যদি আমার দর্শকরা নিতে চায় কিভাবে নিবে ভাই? এখানে সরল জমিনে আইসা দেখাশোনা করে দেখে শুনে তারা এবার সব নিজের চোখে দেখে নেবে। আচ্ছা। হ্যাঁ, কিন্তু আপনার মনে করেন প্রতিবেদনে বলি একটা, এখানে একটা না। আমি প্রতিবেদনে যে দাম চাবো এখানে আইলে আমার কাছে আর কম আছে। আচ্ছা। এই ভালো মন্দ দেখে শুনে নেওয়া ভালো। যারা ধরেন বিদেশে আছে ওরা ধরেন
গরু প্রতিবেদনে দেখতেছি, দেখার পর বাড়ির লোকজন পাঠাইয়ে দেখে শুনে আইয়ে নিচ্ছে আমার কাছে, বুঝেছেন। দেশে বিদেশে বহু লোকজন নিতেছে, প্রতিদিন ধরেন 20টা 25টা করে গরু নিচ্ছি। এই তো আজকেও দেখলেন আমি গরু আজকেও সেল দিয়ে দিলাম, দূরের লোক আসলে নিয়ে গেল। এই কিন্তু এখানে সরল জমি আমার কাছে সরাসরি যদি আসে, আইসে যদি নেয়, ধরেন এখানে গরু আমার কাছে সরাসরি কিনবে। আমরা 3 জন পার্টনার আছি, 3 জন, যে কোনো একজনের কাছে আসবে, যে রেটে কিনে আসছে 500-1000 যদি লাভ হইলে বিক্রি করে দেবো আমরা। যদি আমাদের কাজে যদি গরু নিয়ে যদি কিছু না করতে পারে, আমার গরু নিয়ে যদি ধরেন একটা মানুষ আশা বাসা করে নেয়, যদি আমার গরু যে টাকায় নেবে যদি 1 বছর বা ডাবল টাকা হয়, তো ওই লোকের নিশ্চয়ই আমি পাবো। আর আমার গরু যদি নিয়ে যদি লস হয়, তাই ওই লোকের খুঁজে কোনোদিন পাবো না। আর ওই লোক বলবে যে না, এদের কাছে যাওয়ার দরকার নেই। আর আমার গরু যদি ভালো দিই আমি, ওই লোক অর্থ এলাকায় বলবে যে ঈশ্বরদী পাবনা জেলায় গেছিলাম, গরু নিয়ে আইসে, আমার গরুগুলো ভালো হয়েছে, যদি তোমরা গরু কেনো তাই ওইখানে যাই কেনো। এই কিন্তু আশা করা যায়, ব্যবসা করি আজ মেলা বছর ধরে, ধরেন কোনো লোক খারাপ বলতে পারে না, বাকিটা আল্লাহর ইচ্ছা, বুঝেছেন। এখন ধরেন সবসময় এখানে আমি থাকি না, এখন আমার ছোট ভাইও থাকে, রুবেল থাকে, ধরেন হান্নান থাকতেছে, এই 3 জনই পার্টনার। এত বড় ব্যবসা তো দাদা ধরেন একা তো আর চালান যাচ্ছে না। গ্রামগঞ্জ যায় কিন্তু একটা গরুর পিছিয়ে গৃহস্থ বাড়ি 5 দিন 7 দিনও যাওয়া লাগে, বুঝেছেন। গৃহস্থের তো দাম জানে না, করে একটা বকনা বাচ্চা 1,30,25 চায়, ওই বকনার আরবিকে 5 দিন 7 দিন যাইতে হয়। এই তো ধরেন যাইয়ে বাচ্চাগুলো কিনে আনতে হয় ভাই। 10 জায়গায় যে 10টা বাচ্চা কিনে নিয়ে এক জায়গায় করে এক লোকের কাছে ব্যস্ত হয়, 10টা বাচ্চা যদি আমার 10,000 টাকা লাভ হইলে মেলা, বেশি লাভের দরকার নেই। ধরেন নিম্ন মাসে 100 গরু বিক্রি করি, 100 গরু বিক্রি করলো ধরেন 2,000 করে লাভ হইলো, 2 লাখ টাকা লাভ হয়। রাখালি খরচ বারো যাইয়ে গাড়ি ভাড়াটা যাইতে নাইলে মাসে 1 লাখ টাকা থাকে। 3টে লোকে আমরা এই করতেছি। হ্যাঁ, তো ভাই যে আপনার এখানে যে গাবগুলা, হ্যাঁ, এগুলো কি যাচাই বাছাই করে নিতে পারে? হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে, চেক দিয়ে নেবে, দেখে শুনে নেবে। হ্যাঁ, আমরা যদি 7-8 মাসের প্রেগনেন্ট বলি, দরকার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে। এই আর টাকা পয়সা কিভাবে লেনদেন করতে হবে? টাকা পয়সা যারা দূরের লোক আসবে, হ্যাঁ, দূরের লোক আসবে, এরা মনে করেন আপনার টাকা পয়সা খালি মানুষ আসবে, গরু দরে দামে হইলে, হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে নেনাদেনা করে নেবেন। ব্যাংকের মাধ্যমে নেনাদেনা করবো, এই টাকা পয়সা ব্যাংকে লেনদেন হবে। হ্যাঁ, টাকা পয়সা নেন। কিন্তু দূরের লোক টাকা সাথে করে নিয়ে আসবে, রাস্তায় একটা ক্ষতিগ্রস্ত হইলে এই জিনিসটা কেটা দেবে বলেন? না, ঠিক আছে। তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন যাতে আমার দর্শকরা যোগাযোগ করতে পারে। 017284906-885। এটা আপনার মোবাইল নাম্বার? জি। এই নাম্বার কি আছে? জি ভাই। আচ্ছা, ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।